হ্যালো, আজকে আমি নিয়ে এসেছি অ্যামাজন থেকে একটা অর্ডার করেছিলাম। সেটা হচ্ছে কাস্ট আয়রন কড়াই। তো তারই আনবক্সিং ভিডিও আজকে আপনাদের শেয়ার করব। চলুন আনবক্সিং করি ওটা। তো চলুন আনবক্সিং করে নিই। আমার কাস্ট আয়রনের যে কমপ্লিট সেটটা অর্ডার দিয়েছিলাম অ্যামাজন থেকে, সেটাই। তো এটা আমি দ্য ইন্দাস ভ্যালি কোম্পানির থেকে অর্ডার করেছি। তো এটা আমার 3,500 টাকা পড়েছে। তো এটাতে আমার 4টে কুকওয়্যার আছে। তার মধ্যে ফার্স্ট হচ্ছে তাওয়া আছে, একটা ফ্রাইং প্যান আছে, আর একটা হচ্ছে কড়াই আছে, আর একটা হচ্ছে শর্টে ফ্রাই প্যান যেটা আছে সেটা আছে। তো কাস্ট আয়রন বা আয়রন তো খুব আমাদের হেলথের জন্য খুব ভালো। যাদের শরীরে হিমোগ্লোবিন কম থাকে তাদের সেই ঘাটতিটা পূরণ করে আয়রন কড়াইয়ে আর রান্না করে খেলে, প্রতিদিন খেলে হিমোগ্লোবিনের ডেফিসিয়েন্সি আর হয় না। তো এই দেখুন, এদের একটা ইন্দাস ভ্যালির একটা লিফলেট আছে, আর এটা হচ্ছে একটা ফিডব্যাক ফর্ম যেখানে আপনি রেটিং দিতে পারবেন আপনার প্রোডাক্টটা কেমন লেগেছে বা প্রোডাক্টটা কেমন। তো এবার হচ্ছে এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, বা এটা হচ্ছে কীভাবে আমি ইউজ করব তার একটা মানে হ্যান্ডেল কার্ড। আর এটা হচ্ছে আমার ফার্স্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে আই থিঙ্ক চাটু, মানে যেটাকে আমরা তাওয়া বলি বাংলাতে। তো এটা ভীষণ সুন্দর একটা, আর এটা আমি ধোসা বানাতে পারবো, পরোটা বানাতে পারবো, ডিম ভাজতে পারবো। হ্যাঁ, তো এরপরে যেটা হচ্ছে আমার সেকেন্ড, যেটা আমার মোস্ট ফেভারিট আইটেম এই সব প্রোডাক্টগুলোর মধ্যে, এটা হচ্ছে আমার হচ্ছে ফ্রাইং প্যান, যেটাতে আমি শর্টে ফ্রাই করতে পারবো, ডিপ ফ্রাই করতে পারবো। এবং কাস্ট আয়রনের একটা সুবিধা কি, এটা ভীষণ ইভেনলি গরম হয়, একবার গরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। হ্যাঁ, যার জন্য অনেক গ্যাসও সেভ হয়, অনেক টাইমও সেভ হয়, এবং হেলদি তো অবশ্যই। তো এবার বেরিয়ে যাচ্ছে এর থার্ড যেটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কড়াই। তো ভীষণ সুন্দর প্যাকেজিং করা আছে ইন্দাস ভ্যালিতে, তার জন্য অনেক থ্যাংক ইউ। তো এই কড়াইটা দেখে মনে হচ্ছে 4জন যারা ফ্যামিলি মেম্বার থাকবেন, 4জন তাদের জন্য ঠিক আছে, মানে খুব ভালোভাবে হয়ে যাবে। তো এটা হচ্ছে, এটাও খুব সুন্দর, মানে প্রোডাক্টের ফিনিশিংটা ভীষণ সুন্দর। এবার বেরোচ্ছে সেটা হচ্ছে শর্টে ফ্রাই প্যান, যেটাতে আমি সাঁতলাতে পারবো, বা ছোট্ট কোনো ডিম ভাজা বা ছোট্ট কিছু করার টুকটাক। বাট এটার মধ্যে রাস্ট আছে, এই প্রোডাক্টটা আমার পছন্দ হয়নি, এটা আমাকে এক্সচেঞ্জ করাতে হবে। তো এই হচ্ছে আমার 4টে প্রোডাক্ট। তো সত্যি কথা বলতে গেলে আমি তো ভীষণ হ্যাপি আমার এই প্রোডাক্ট, মানে 4টে প্রোডাক্ট পেয়ে। এই শর্টে ফ্রাই প্যানটা ছাড়া বাকি 3টে প্রোডাক্ট তো অসম্ভব সুন্দর। তো ফ্রাইং প্যানটা তো ধরার জন্য, যেহেতু আয়রন, সেহেতু পুরোটাই হ্যান্ডেলটাও গরম হয়ে যায়, সেই জন্য আয়রনটা হ্যান্ডেলটা ধরা যায় না। সেই ধরার জন্য আমি একটা সিলিকনের একটা কভার অর্ডার দিয়েছিলাম অ্যামাজন থেকেই। তো সেটা 200 রুপিস নিয়েছে। তো যাতে আমার ওই ফ্রাইং প্যানটা ধরতে ইজি হয়, সেই জন্যে ওটা অর্ডার দেওয়া। তো ভীষণ সুন্দর এসছে এটাও। তো যার জন্য আমার তো সব মুশকিল আসান হয়ে যাবে রান্না করতে। তো আমার এই প্রোডাক্টের রিভিউটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। থ্যাংক ইউ।